একদিন একটা পাখি পুকুর পাড়ে তার মেয়েকে দোলনায় দোলাচ্ছিল। সেটা দেখে বাচ্চাটিকে নেওয়ার জন্য একটা রাক্ষসী পাখি সেখানে চলে আসে। আসার সঙ্গে সঙ্গে সে বাচ্চাটির মাকে মেরে দেয়। আর বাচ্চাটিকে দোলনায় সে দোলাতে থাকে আর বলতে থাকে, আহা কত সুন্দর বাচ্চা, এই বাচ্চাটিকে আমার সন্তান বানিয়ে নেব। কিন্তু তখনই সেখানে এক বাঘ পাখি চলে আসে। বাঘ পাখিটি বাচ্চাটিকে খেতে চায়। রাক্ষসী পাখি সেই বাঘ পাখিটিকে বলে, তুমি এখান থেকে চলে যাও, এই বাচ্চাটিকে আমি আমার সন্তান বানাবো। বাঘ পাখিটি বলতে থাকে, না না রাক্ষসী পাখি, এটা আমি খাবো। তারপর রাক্ষসী পাখি সেই বাঘটাকে অনেক মার মারে। বাঘ পাখি অনেক চিৎকার করতে থাকে, আহ বাঁচাও আমাকে। তারপর বাঘ পাখিটি সেখান থেকে উড়ে উড়ে চলে যায়। আর রাক্ষসী পাখি বলতে থাকে, এই বাচ্চা আমি কাউকে দেব না।